আসুন, বসুন, খান ভেজ মাঞ্চুরিয়ান। চাইনিজ খাবারের স্টলের মতো ভেজ মাঞ্চুরিয়ান। প্রথমে একটা বাঁধাকপি 2 কাপের মতো গ্রেট করে নেব। 1 টিস্পুন আদা কুচি, 1 টিস্পুন কাঁচা লঙ্কা কুচি, 1/4 কাপ বেসন এবং পরিমাণ মতো নুন দিয়ে বলের আকারে গড়ে ডিপ ফ্রাই করে নেব। প্যান নিয়ে 2 টেবিল চামচ তেল, বড় বড় করে পেঁয়াজ কোচানো, গাজর কোচানো, ক্যাপসিকাম কোচানো দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। এবার একটা পাত্রে চিংসের ভেজ মাঞ্চুরিয়ান মশলা মিক্সের প্যাকেটটা নিয়ে দিয়ে দেব। এবার ওতে 1 কাপ জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে প্যানে দিয়ে দেব। খুবই সহজ না? জাস্ট একটা মশলার প্যাক দিন আর কোনো রকম সস মশলা এমনকি নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর মাঞ্চুরিয়ান বলগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই রেডি। কত ইজি ভাবে ফ্রেশ মাঞ্চুরিয়ান বল বাড়িতেই বানানো যায়। আর চিংসের মাঞ্চুরিয়ান মশলা দিয়ে শুধু ঝোল বানিয়েও খেতে হয়। দারুন! পেয়ারা পোড়ার মাখা চাটনি। পেয়ারা পোড়ার মাখা চাটনি। প্রথমে একটি পাকা পেয়ারায় সরষের তেল মাখিয়ে নেব। আঁচ জ্বালিয়ে একটা জালি রেখে ওর উপরে তেল মাখানো পেয়ারাটা আস্তে আস্তে পুড়িয়ে নেব। পোড়ানো হয়ে গেলে ধুয়ে ভালো করে ওর ছালগুলো ছাড়িয়ে নেব। এবার পেয়ারাটা কেটে নেব। একটা মিক্সিতে পোড়া পেয়ারা, আদা, পুদিনা পাতা, জিরে, কাঁচা লঙ্কা, চাট মশলা এবং বিট লবণ দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আরো একটা পাকা পেয়ারা নিয়ে বাটির মতো করে চামচের সাহায্যে কেটে ওর ভেতরে চাটনিগুলো রেখে দেব। তারপর পাকা পেয়ারা এবং পোড়া পেয়ারার দুটোরই স্বাদ নিয়ে আনন্দের সাথে মজা করে সপরিবারে মিলে উপভোগ করুন এই পেয়ারা পোড়ার মাখা চাটনি। দারুন! আমি কি করে আমার মা আর শাশুড়িকে এক করব বলো? আমার মায়ের সংসারে আমি সকালবেলা ঘর ঝাড়ু দিলে আর বিছানা গোছালে আমার মা বলতো আজকে আমার মেয়ে অনেক কাজ করছে। আর শাশুড়ির সংসারে সকাল 6টা থেকে রাত 9টা অবধি সারাদিন করে গেলেও বলবে মহারানী কোনো কাজ নাই, সারাদিন শুধু খায় আর শুধু। বিয়ে তো সব মেয়েরই হয়, কিন্তু সংসার জীবনে কয়জন মেয়ে সুখী হয়? আমরা মেয়েরা ভাবি এই পৃথিবীর সবাই কষ্ট দিলেও স্বামী কখনো কষ্ট দিবে না, কিন্তু বাস্তবতা কি জানেন? স্বামী সবার চাইতে বেশি কষ্ট দেয়। যদি বলো পৃথিবীর সব থেকে মূল্যবান জিনিস কি, তবে আমি মাথা উঁচু করে বলবো আমার বাবা। সবাই বলে মানিয়ে নিতে পারলেই জীবন বেশ, কিন্তু মানিয়ে নিতে নিতেই তো জীবন